হ্যালো বন্ধুরা, আমি শেফ সাজ্জাদ আর আজকে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে একটা শেফ টিপস নিয়ে। আজকের টিপস হচ্ছে হাইজিন সম্বন্ধে। কিচেনে কাজ করতে গেলে সবার প্রথমে তোমাকে যে বিষয়ে নলেজ রাখতে হবে সেটা হলো হাইজিন। হাইজিন বলতে বোঝানো হয় সুস্বাস্থ্যকর অভ্যাস আর পরিষ্কার পরিচ্ছন্নতা। তো কিচেনে কাজ করতে গেলে বা শেফ হতে গেলে তোমাকে তিনটে হাইজিন সম্বন্ধে অবশ্যই নলেজ রাখতে হবে। এক নম্বর হচ্ছে পার্সোনাল হাইজিন, ২ নাম্বার হচ্ছে কিচেন হাইজিন আর ৩ নাম্বার হচ্ছে ফুড হাইজিন। আমি পরবর্তী ভিডিওগুলোতে স্টেপ বাই স্টেপ এই হাইজিনের সম্বন্ধে আলোচনা করব।